সেই দিন এক দিদির বাড়ি গিয়ে খেলাম এইভাবেই বানানো পমফ্রেট মাছের একটা রেসিপি। খেতে খুবই ভালো লেগেছিল, ভাবলাম বাড়িতেও আজকে বানিয়ে ফেলি। মাছটাকে ভালো করে ধুয়ে পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে মাখিয়ে নিলাম। এবার কড়ার মধ্যে সর্ষের তেল দিয়ে মাছগুলোকে হালকা করে দু পিঠটা ভালো করে ভেজে নেব। খুব বেশি লাল করে ভাজার দরকার নেই, কারণ পমফ্রেট মাছ এমনিতেই খুব নরম মাছ। এবার মাছগুলোকে ভাজা হয়ে গেলে তুলে নিয়ে সেই মাছ ভাজার তেলেই দিয়ে দেব হাফ চামচ কালো জিরে, একটা কাঁচা লঙ্কা, হাফ চামচ হলুদ গুঁড়ো আর একটা ছোট পেঁয়াজ কুচিয়ে দিয়ে দিলাম। পেঁয়াজটা লাল করে ভেজে নেওয়ার পর 1 চামচ রসুন বাটা, 1 চামচ আদা বাটা দিয়ে আর কিছুক্ষণ একটু কষে নিয়ে 1 চামচ সর্ষে আর 1 চামচ পোস্ত বেটে রেখেছিলাম একটু বেশি করে জল দিয়ে, সেটা এর মধ্যে দিয়ে দিলাম। আর একটু জল অ্যাড করে পরিমাণ মতো নুন দিয়ে ঝোলটাকে একটু ফুটিয়ে নিচ্ছি। ঝোলটা ভালো মতো ফুটে গেলে এর মধ্যে ভেজে রাখা মাছটা দিয়ে দিলাম। আর একটু ফুটিয়ে নিয়ে নামানোর কিছুক্ষণ আগে একটুখানি ধনেপাতা দিয়ে আর 1 মিনিট ফুটিয়ে নিলে রেডি সর্ষে পোস্ত পমফ্রেট।